আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে এমন একটা অ্যাপসের সাথে পরিচয় করে দেব যার মাধ্যমে সব ধরনের টিভি চ্যানেল আপনি অনায়াসে দেখতে পারবেন। তো অ্যাপসটা ছোট, এই যে এই অ্যাপসটা এইচডি স্ট্রিম এটা ওপেন করলে সাধারণত অ্যালাউ চাইবে আর কি। তো এটা ইনস্টল করার পর এবার ওপেন করবেন, কোনো জায়গায় অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দিবেন, বাস এটুকুই আছে, আর বেশি কোনো কাজ নেই। তো বন্ধুরা, ওপেন হওয়ার পর যে যদি এভাবে দেখতে চান দেশ হিসেবে, যেমন বাংলাদেশ চ্যানেল, ইন্ডিয়া চ্যানেল, ইউএসএ যেমন ইউকে, পাকিস্তান, এভাবে সব দেশের চ্যানেল একদম, রোমানিয়া, স্পেন, সবগুলাই পাবেন। এর মধ্যে এক একটা দেশের এখানে কয়েকটা চ্যানেল দেখা যায়, এভাবে সবগুলো চ্যানেল দেখতে পারেন। তাছাড়া এই যে উপরে মোর অপশান আছে, মোর অপশানে ক্লিক করলো ওই দেশের সবগুলো আসবে, যেমন ইন্ডিয়ার বরাবর যে মোর অপশন আছে, মোর অপশানে ক্লিক করবেন, তো ওই দেশের সবগুলো চ্যানেলে দেখতে পারেন। যেমন আমি মোর অপশানে ক্লিক করলাম, সবগুলো চ্যানেল আসছে। তার মধ্যে যেমন সোনি আর্ট বা স্টার জলসা, এগুলো সাধারণত অন্য কোনো অ্যাপসে পাওয়া যায় না, কিন্তু এটার মধ্যে আপনি অনায়াসেই দেখতে পারবেন। যেমন আমি আপনাদেরকে সোনি আর্ট প্লে করে দেখিয়ে দিয়েছি। চ্যানেল অনেক বেশি, সব ধরনের চ্যানেলের মধ্যে পাবেন। এই যেমন সোনি আর্ট, এই যে সোনি আর্টে ক্লিক করলাম, লিঙ্ক 1 2 3 আছে, তো 1 দিলাম। এখান থেকে আপনি আপনার ব্রাউজারও বেছে নিতে, প্লেয়ারও বেছে নিতে পারবেন। যেমন আমি এখান থেকে এমএক্স প্লেয়ারটা ক্লিক করলাম, এটাই যেহেতু এখন জনপ্রিয় প্লেয়ার। আদালত। তো বন্ধুরা, এভাবে ইচ্ছা করলে সব ধরনের চ্যানেল দেখতে পারবেন। তো সাধারণত শুধু ইন্ডিয়ান না, যে কোনো ধরনের চ্যানেল, যে কোনো দেশ দেওয়া আছে, যে কোনো দেশ, বাংলাদেশ, ইউএসএ, এই যে চ্যানেল অভাব নেই। তারপর ক্যাটাগরি আছে, কোন ধরনের ভিডিও চাইতেছেন ওই ধরনের চ্যানেলে যাবেন। কোয়ালিটি, অল কোয়ালিটি, আমাদের লো কোয়ালিটি, মিডিয়াম, হাই কোয়ালিটি। তো বন্ধুরা, এছাড়াও অ্যাপসের মাধ্যমে আপনি রেডিও শুনতে পারবেন। রেডিও এখানে শুধু বাংলাদেশ আর ইন্ডিয়ার চ্যানেলগুলোই দেওয়া আছে, অন্য কোনো দেশ দেওয়া নেই। তো বন্ধুরা, আজকের মতো আমার এটাই ছিল।